রাগ করতে তোকে দেখিনি আমি কোনোদিনও। আমার কাছে সব সময় তুই ছিলি হাসি খুশি একখানা ঋতুর মতো। আমি ভেবেছি আমি বুঝি তোকে সব সময় সুখেই রেখেছি, অথচ না বলা মেলার ভিড়েও তুই চোখ বুজে শুধু আমার কথাই শুনে গেছিস। অভিমান শব্দটা বেশ ভারী, শক্ত, গভীর, কিন্তু তাকে ছুঁয়ে দেখার সুযোগ আমার হয়নি। আজ এসে তার মানেটা বুঝতে শিখলাম। আসলে আমি সবকিছুই নিজের ইচ্ছে মতো সাজিয়েছি। ভালো মন্দের মানচিত্রে কার যে হৃদয় পড়েছে সেটা ভাবিনি কোনোদিনও। তাই তোর মনে জমে থাকা সেই কালো মেঘের খবর নিতে নিতে এতগুলো বছর চুপচাপ কাটিয়ে ফেললাম। আসলে আমি ভীষণ কনফিডেন্ট ছিলাম আমি নাকি তোকে পুরোপুরি বুঝি। সেই আত্মবিশ্বাসের ঠেলাতেই আজ লাইনের এপারে দাঁড়িয়ে লেভেল ক্রসিংয়েই আটকা পড়ে গেলাম। বোঝা আর ধরে নেওয়ার ফারাকটা কখন চোখেই পড়েনি আমার। নিজের নিশ্চিত ভঙ্গিটাকে আমি সত্যভাবে বসেছিলাম। আজ বুঝি কিছু দূরত্ব অতিরিক্ত আত্মবিশ্বাস থেকেই জন্মায়, আর কিছু হারানো আমি জানি এই কথাটার আড়ালে নিঃশব্দে ঘটে যায়। তোকে ছোট্ট বেবি ভেবেছিলাম আমি, কিন্তু কে জানতো আসলে ঠিকভাবে বাঁচতে পারে না যারা, তারা বোধহয় আমরা ছেলেরা। নারীরা আমাদের থেকে অনেক বেশি ম্যাচিওর। আমি তোকে দেখেছি হালকা হাসির আড়ালে ভীষণ গোছানো একটা নীরবতা নিয়ে থেকে গেছিস, আর আমি নিজের ধারণাকেই ভালোবেসে তোকে বুকে নেওয়ার ভান করতাম। আমি তোকে শক্ত ভাবিনি, কারণ তুই চেঁচিয়ে কোনোদিন আমায় কিছু বলিসনি। ভুলে গেছিলাম চুপ করে সহ্য করাটাও একটা গভীর শক্তি। আজ বুঝি ছোট বলে যাকে ভেবেছিলাম সে আসলে আমার অনেক আগেই বড় হয়ে গেছিল, আর আমি এখনো বোঝার লাইনে দাঁড়িয়ে হাতড়ে হাতড়ে শিখছি। তোকে বললে তুই বলবি আমার পুচকে একটা মন, ওতে অত রাগ অভিমান পুষে রাখা যায় নাকি? তাহলে তো আলো বাতাস ঢোকার জায়গাটাই কমে যাবে। সত্যিই তাই, মনটা যে জানলা ওলা ঘর, খোলা থাকলে সে বাঁচে। খুব ভারী করে বোঝা চাপালে হাওয়াটাই আগে হাঁপিয়ে ওঠে। আমি তাই রাগ জমাইনি, অভিমানও খুব যত্নে লুকোইনি। ভয় ছিল অতিরিক্ত ধরে রাখলে আমার ভেতরের আলোটা হয়তো আর ফিরবে না। আসলে আমার সব ইচ্ছেরই দাম দিতিস তুই। আমি না বললেই তুই নিজের চাওয়াটাকে পাতার নিচে লুকিয়ে রাখতিস। কোনোদিন ঝড় হৌসিনি, বেশিরভাগ সময় শান্ত নদীর মতো বয়ে গেছিস। কিন্তু নীরব জলেও যে গভীরতা জমে থাকে সেটা আমি পড়তে শিখিনি। আমি সূর্যের দিকটাই ঠিক করতাম, কোন জানলা খুলবে কোন হাওয়া ঢুকবে সব সিদ্ধান্ত একা আমার। আর তুই ছায়ার মতো পাশে থেকেও নিজের রোদ্দুরটুকু চাওয়া বন্ধ করে দিয়েছিলি। এভাবে ঋতুর পর ঋতু কেটে গেল, তোর মনের মাঠে অকথিত ফসল শুকিয়ে গেল, আর আমি বুঝতেই পারিনি কখন এতগুলো বছর নিঃশব্দে পাতার মতো ঝরে পড়ল।